বন্ধুরা, এই মহিলাটি একটি সুইমিং পুল বানিয়ে কিভাবে 10 লক্ষ টাকা জিতে নিল দেখুন। আসলে বন্ধুরা, এই মেয়েটির শহরে একটি বড় কম্পিটিশন চলছিল, আর এই কম্পিটিশনে যে সবচেয়ে সুন্দর জিনিস বানাতে পারবে সেই পেয়ে যাবে 10 লক্ষ টাকা। এরপর এই মেয়েটি কম্পিটিশন জেতার জন্য তার নিজের বাড়িতে সুন্দর একটি সুইমিং পুল বানাতে লেগে যায়। বন্ধুরা, শেষে কি মেয়েটি সুইমিং পুল বানিয়ে 10 লক্ষ টাকার জিতে নিতে পারল সেটি দেখার আগে আপনিও যদি চান আপনার মা বাবা 100 বছর বেঁচে থাকুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে নিজের সুন্দর নামটি লিখে যান। শেষে মেয়েটি সুইমিং পুল বানিয়ে 10 লক্ষ টাকা জিতে